wants to play, rain, rain, go away. This is nursery rhymes of rain, rain, go away. Okay. It's raining? Yes. Yeah. After so long times. You can see the rain, oh? Yeah. হ্যালো গুড আফটারনুন, ওয়েলকাম টু মাই চ্যানেল রিতানাথ কুকিং অ্যান্ড ব্লগস। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সাবধানে আছো। তো আমরাও বন্ধুরা ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো আজকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তার এটা হচ্ছে ইদানিংকালেরই ব্লগ, 27শে জুলাই। আমি তারিখটা এখানে মেনশন করে দিয়েছি। তো 27 তারিখ সকাল দুপুর থেকে শুরু করেছি। ভেবেছিলাম কিছু করব না, ব্লগ করব না তেমন একটা। আসলে সকালবেলা উঠে ঘুম থেকে দেখছি বাইরে যে একটু ক্লাউডে ওয়েদার। তো আমি আসলে ক্লাউডও ভাবিনি, আমি ভেবেছিলাম হয়তো কোথাও স্যান্ডস্টর্ম হচ্ছে, যেহেতু দুবাইতে এখানে অনেক ডেজার্ট আছে। তো অনেক সময় ডেজার্টে স্টর্ম উঠলে তো বালির ঝড় হয় এখানে প্রচুর। তো আশপাশে অনেকটা কালো দেখা যায় মেঘের মতন। তো আমি ভেবেছিলাম হয়তো স্যান্ডস্টর্ম হবে। তো আমি ধুলির ঝড় ভেবে কি করলাম, আমি জানালা বন্ধ করে ঘুম থেকে উঠে নাস্তা করে আমি জানালা বন্ধই ছিল, যেহেতু এখানে স্যান্ডস্টর্ম হলে না ভেতর যদি জানালা খোলা থাকে তাহলে কি হয় জানো, ওই যে একদম পাউডারের মতন ধুলা হয়ে যায় ভেতরে, ঘরের ভেতরে। তাই আমি আর রিস্ক নিয়ে আমি জানলাটা বন্ধ করে আমি রান্না করছিলাম ভিতরে। তো হঠাৎ করে মনে হলো একটু ইচ্ছা, ঠিক আছে একটু জানলাটা খুলে দেখি কী অবস্থা। তো একদম তখন দেখলাম যে কি সুন্দর গুড়ি বৃষ্টি হচ্ছে জানো। আর জানো তোমরা, এখানে দুবাইতে কিন্তু এই জুলাই মাসে বৃষ্টি একটা অস্বাভাবিক ব্যাপার। আমি তো এতদিন হয়েছে, এত বছর হয়েছে দুবাইতে আছি, আমি এই সময়টাতে আমি কখনোই বৃষ্টি দেখিনি, এই প্রথম দেখলাম। তো মনটা খুব ভালো হয়ে গেল। সঙ্গে সঙ্গে জানালা খুলে দিয়ে আমি মোবাইলটা হাতে নিয়ে নিলাম। এই যে আর আমার তুলসী গাছ দেখতে পাচ্ছ তোমরা, আমার কিন্তু বারান্দা নেই, তো আমি জানালা দিয়ে ভিডিও করছি। তো দেখো আমার তুলসী গাছটা তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না যে পাখিতে খেয়ে ফেলে পাতা। তো এই দেখো আমার গাছটা পুরো কীরকম একটা পাতা ছাড়া একটা গাছ। তো নিচে আরেকটা বড় গাছ আছে, তো আমি কখনো যদি পিছনে যাই আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে তো বেশি একটা গাছ রাখা যায় না, অনেক সময় আমাদের কাপড়ও শুকাতে দিতে হয় এখানে, তো কাপড়ের জল পড়বে, সেজন্য আমি তুলসী গাছ বড়টা নিচে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা সফেদা গাছ। তো এখানে সফেদা হয়, তা আমাদের তেমন একটা খাওয়া হয় না, অনেক সময় এখানে আসলে কেউ খায়ও নয় গাছ থেকে পেড়ে। আর গাছটা কিন্তু ওই পাশে, দেয়ালের ওই পাশে। তো অনেক সময় এই পাশে যে ডালগুলোতে সফেদা ধরে, তো এটা মাঝে মাঝে ঝরে পড়ে যায়, তো পাখিতেই খেয়ে নেয়। তা আমরা আর ওই দিক থেকে আর আনতে যাই না। আর তোমাদেরকে বললাম না যে আমার বারান্দা নেই, কিন্তু আমার ইঞ্জিনিয়ার হাজব্যান্ড দেখো কি করেছে। বাসাটা যখন নিয়েছে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, যে দেখো একটু রোদে কাপড় না দিলে না ভালো লাগে না, মনে হয় যে না জাম যায় না। কিছু কাপড় তো রোদে দিতেই হয়, বিশেষ করে বাচ্চাদের কাপড়। পরে এসে দেখি কি ও সুন্দর করে জানালার বাইরে, জানালার যে সানসেট ওইটার মধ্যে সে একটা রড দিয়ে দিয়েছে, একদম ফিটিং করে দিয়েছে। তো এখানে আমরা সুন্দর হ্যাঙ্কারে করে কাপড় দিতে পারি এবং খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়, যেহেতু এই দেশটা অনেক গরম আর রোদও আসে। আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে একদম মটমটে শক্ত হয়ে যায় আর কি, এই আর কি অবস্থা। তো রায় তো খুব এনজয় করছে। তো রায় আমাকে অনেকক্ষণ ধরে বলছিল ওকে আমব্রেলা দিতাম যাতে সে বাইরে যেতে পারে, তা আমি দিচ্ছিলাম না, কারণ মনে হচ্ছিল যে কোনো অসুস্থ হয়ে যায় কি না। কারণ কিছুদিন আগে তো আমাদের জ্বর হলো, আর এখনও আমারও কিন্তু একটু কফ আছে, কাশি আছে। তা আমি বলছিলাম না বাবা যেতে হবে না, কারণ পরে ও অসুস্থ হলে আমিও সাফার করতে হবে। এদিকে আমি রান্নাও বসিয়েছি। তো বৃষ্টিটা খুব এনজয় করছিলাম আমরা মামে, আর শিবা তো বাইরে অফিসে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে বাথরুমে কিছু কাপড় ধুয়ে ভিজে রেখেছিলাম, তো সেটা ধুতে গিয়েছিলাম, বৃষ্টি ছিল তো হচ্ছিল আর কি। তো এই যে এখানে আমি ভাত বসিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে 2টো ডিম সিদ্ধ দিয়েছে, হাঁসের ডিম। তো এখন সে বাইরে যেতে যাচ্ছে, আমি লাইট অফ করে রেখেছি, তাই আমার ঘরটা অন্ধকার। আর যেহেতু বাইরে ক্লাউডি ওয়েদার, Shunu, don't go outside, okay, baby? Under the rain. Wait, don't touch the door. Go. So, we stay here, okay?
Stay here and watch the rain. Don't go, okay? আমি আমাদের বাইকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। শুনো, don't go. এখানে একটু বৃষ্টি দেখাই যাচ্ছে, তবু এত বেশি নেই, যে গুড়ি গুড়ি টাইপ বৃষ্টি হচ্ছে। আর দেখো আমরা বাচ্চারা নিয়ে ভিজতে ভয় পাচ্ছি, তো দেখতে পাচ্ছ এই যে দেখতে বুঝতে পারছো তোমরা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বেবি ডোন্ট গেট ওয়েট, দেখতে পাচ্ছ এই যে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ এই যে মহিলাটা বাচ্চাটা, ছোট বাচ্চা ট্রলি নিয়ে ভিজাচ্ছে। বুঝলাম না, এদের কি সহ্য শক্তি অনেক বেশি, যাক ঈশ্বর সুস্থ রাখো। অনেক ছোট বাচ্চা মনে হচ্ছে, পা দেখে তো তাই মনে হচ্ছে। আমি আসলে ভিডিও করছি না, কারণ কি মনে করে, তো যে এটা আমাদের পার্কিং এরিয়া। এই যে কিছু ভিলা দেখা যাচ্ছে। এই যে রাই, ইউ স্টে হিয়ার, ওকে, ডোন্ট গো আউটসাইড, ওকে, ডোন্ট গেট ওয়েট, ওকে, no need, I told you don't get wet, no need umbrella baby. তা আমি রায়কে এখানে দাঁড়াতে বলে আমি ভাতের মার গালতে চলে গেলাম, যেহেতু চুলোয় ভাত ছিল, একটু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ওই দিক থেকে আমি রায়কে বলেছি না ভিজতে এখানে, তাই আর কি। তো পরবর্তীতে জানো আমি কিন্তু লোভ সামলাতে পারিনি, পরে আমি নিজেও ভিজতে চলে এসেছি। আর ওই মহিলার যে বললাম না বাচ্চাটাকে নিয়ে ভিজাচ্ছিল, পরে আমি ওর পারমিশন নিয়ে কিন্তু পরে ভিডিওটা করেছিলাম পরে। তো আমি যাচ্ছি বৃষ্টিতে একটু ভিজি, আসলে খুব ইচ্ছাও করছে, যাতে এখানে বৃষ্টি তেমন একটা হয় না। আর বৃষ্টি আমার খুবই পছন্দের, কিন্তু দুবাইতে এত বেশি বৃষ্টি হয় না। এই যে এনজয় কত বৃষ্টি এখন, আমি ওয়েট দেখো, গাড়ি যাচ্ছে একদিকে। চুল ভিজা পুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি দেখো বৃষ্টিতে ভিজেছি, চুল টুল সব ভেজা। তো ভেবেছিলাম স্নান করে ফেলবো, তা এখন আর করবো না, অনেকটা লেট হয়ে গেছে। আর আমি যেহেতু এখানে অতটা বের হই না বলতে এখানে অনেক কেউ এতটা বের হয় না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। তো কি হয়, কাউকে চিনিও না তেমন একটা। তো এখানে ওই যে দেখালাম না একটা স্ট্রলারে বাচ্চা ছিল, তোর মার সাথে কথা বললাম, ওরা পাকিস্তানি ফ্যামিলি ছিল, তার একটা ফ্যামিলি পরে বের হয়ে এসেছে। আমি তখন আসলে ভিডিও করিনি, কারণ ওরা কিরকম কি মনে করে এর জন্য আমি আর ভিডিও করিনি। সেখানে জাস্ট নর্মালি কতক্ষণ কথাবার্তা বললাম। এখন বাসায় এসে আমার অলরেডি ভাত হয়ে গিয়েছে, ডিমও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ডিম ভুনা করব পেঁয়াজ দিয়ে, আর মসুর ডাল রান্না করব। ভেবেছিলাম পাট শাক দিয়ে মসুর ডাল রান্না করব আজকে, কিন্তু করছি না, কারণ পাট শাকগুলো বাছতে হবে, আবার টাইম লাগবে। তো যেহেতু অনেক লেট হয়ে গেছে বৃষ্টির চক্করে, যেহেতু আমরা এখানে বৃষ্টিটা অত পাই না, গুড়ি গুড়ি হলেও ভিজে একটু ভালোই লেগেছে। তো এখন কি করব, আমি ডাল রান্না করে ফেলবো তাড়াহুড়ো করে প্রেসার কুকারে, মসুর ডালটা ডিম ভুনা করে ফেলবো পেঁয়াজ দিয়ে, মানে শুকনা ভুনা আর কি যেটা বলে। আর রাতে দেখি কিছু একটা রান্না করতে পারি কিনা, কারণ রাতে রান্না করে রাখলে কি হয় পরের দিন আমার জন্য একটু ইজি হয়, তাই আর কি। তো এখন যেহেতু অনেক লেট হয়ে গেছে, তো আমি রান্না বান্না করে ফেলবো। তো আমি আবার চুলা জ্বালিয়ে রান্না করতে চলে আসলাম। তো এখানে ডিমটা যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তো এখন আমি ডিমটা ছিলে নিয়েছি। আর এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে 1.5টা পেঁয়াজের মতন এখানে কুচি করে আমি ডিম সিদ্ধগুলো ভুনা করে নেব, একদম ঝোল ছাড়া। আর আমার এভাবেই খেতে ভালো লাগে ডিম আমলেট। আর ডিমের ঝোল আমার এতটা ভালো লাগে না, ডিমের ঝোল খেতে ভালো লাগে শুধু আলু দিয়ে, আলু সিদ্ধ করে যে ডিমের ঝোল রান্না করে না সেটাই ভালো লাগে। এমনিতে অনেকে আছে না ডিমের কারি বানায়, আমার অতটা ভালো লাগে না।
এই আর কি। আর ওই দিক থেকে আর ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। আর আমি তো বৃষ্টির জন্য আজকের দিনটা আমার খুবই সুন্দর গিয়েছিল, যতটুকুই ভিজেছি না কেন মানে খুবই ভালো লেগেছে। ও আর দিক থেকে দেখো আমি প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, 2টো সিটি দিয়ে দিয়েছি। আর আমি ডাল সেদ্ধ করার সময় আধা পেঁয়াজ দিয়েছিলাম এখানে, আর 2-3 কোয়া রসুন দিয়ে দিয়েছিলাম। তো ডালের মধ্যে রসুন দিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার মারা কিন্তু, আমার বাপের বাড়িতে কিন্তু ডালের একদম রসুন খায় না, বা মাছের তরকারিতে কোনো রসুন ওরা খায় না। শুধু আমার মা শুধু শাকে খাবে আর মাংসর মধ্যে খাবে, কোন ডাল বা কিছুতে এতটা উনি রসুন মা একটু কম খায়। তো দেখো বন্ধুরা আমার ডিমের ভুনা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে আমি এটাকে সার্ভিং ডিশে নিয়ে নেব, আর ওদিকে ডালের বাগারটা আমি দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যদি বেশি ভালো লেগে থাকে তোমরা শেয়ার করে দিও বন্ধুরা। তবে হ্যাঁ, আর একটা কথা, যারা নতুন ক্রিয়েটর বা যারা দেখছেন আমার চ্যানেলটা, তারা অনেকে আমাকে বলেন যে তোমাদের পরিবারে যেতে। তা আমি কথা দিচ্ছি আমি যাব, তবে তোমরা প্লিজ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা তোমরা প্লিজ ভিডিওটা ভালো করে ভিউ দিয়ে তারপর তোমরা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তাহলেই কিন্তু কমেন্টটা আমি দেখতে পাবো এবং সাবস্ক্রিপশনটা পরে কাটে না। আর তোমরা যদি ভালো করে না মানে ভিডিওটা ওয়াচ না করি একদম এরকম একটা কমেন্ট দিয়ে ফেলো না যে আমার পরিবারে এসো, তাহলে কি হয় বলো তো, আমি তো দেখতে পাই না আমার সাবস্ক্রিপশনটা কি বেড়েছে কি বাড়েনি। প্লিজ বন্ধুরা তোমরা এমনটা করো না, কারণ আমরা দেখো আমরা একে অপরকে আমাদের হেল্প করতে হবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো প্লিজ তোমরা সেভাবে আমার ভিডিওটা ভালো করে ভিউ করে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর পর আমার পাশে থেকেও আমিও তোমাদের পাশে আছি, যারা ক্রিয়েটর তাদেরকে বলছি। আর যারা আমার পুরনো বন্ধু, তারা যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পেলে আমি এখানে ডালটা বাগার দিয়ে দিয়েছি, ডালে বাগার দিয়েছি, আমি এখানে রসুন দিয়েছি আর 5 ফোড়ন দিয়েছি, শুকনো মরিচ তেলে দিয়েছিলাম। আর রসুনটা যদি তেলের মধ্যে একটু পোড়া পোড়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা ডালে অনেক ভালো আসে। তো আমার এখানে ধোয়ার জন্য জিনিসপত্র রেডি হয়ে গেছে, সকালে পরোটা খেয়েছিলাম আজকে। এই যে আমার ডালটা ফুটছে, আর রান্নাঘরে টপ কাউন্টার খুবই মেসি অবস্থা। আমি রান্নার শেষে আমি সব কিছু মুছে নেব। তো বন্ধু এটা হচ্ছে রাতের বেলা, তো আমি এখন আরেকটা রান্না করতে চলে এসেছি, এটা হচ্ছে স্যামন ফিশ। তো আশা করি তোমরা স্যামন ফিশ তো জানোই। তো এই মাছটা খেতে অনেক টেস্টি, তো এটাতে কাটাও কম, আর বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী যেহেতু এই মাছেও ওমেগা 3 আছে। আর ওমেগা 3 তো আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর আমি ভেবেছিলাম কি জানো তো, মাছটা আমি রান্না যখন করব তখন রেসিপি নেব, কিন্তু আসলে তখন আমার দেরি হয়ে যাচ্ছিলো, যেহেতু আমার হাজব্যান্ড চলে আসবে খেতে বাসায় রাতের বেলা, তো বাচ্চাকেও শুয়ে দিতে হবে, সেজন্য তাড়াহুড়া করছিলাম। তো সেজন্য রেসিপিটা নিলাম না। আর আশা করছি যেহেতু ফ্রিজে আমার স্যামন মাছ আরও আছে, তো আমি যদি কোনো সময় আবার রান্না করি অবশ্যই আমি ভিডিও নেব স্পেশাল কোনো রেসিপি নিয়ে। তো ঠিক আছে, আমার ভিডিও যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আশা করছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। ঠিক আছে, তো তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো। ওকে, বাই।